যেটুকু আমার ছিল আজও তা আমার আছে। হয়তো কালের স্রোত ভাসিয়ে নিয়েছে আবেগের আতিশয্য। হয়তো সমুদ্রের ঢেউরূপী আবেগ আজ শান্ত, স্থিমিত, ক্লান্ত, বেদনায় জর্জরিত। তবু হৃদয়ের কোণায় কোণায় আজও বাজে বিঠো ফেনের সুর। খরদগ্ধ হৃদয়ের আর্ত বেদনা হয় না দূর। পুরনো সব স্মৃতিগুলো জমে আছে পাথর চাপা হয়ে। একটু আবেগের উত্তাপে হয়তো তা হতে পারে জ্যান্ত ভিশুবিয়াস। অপূর্ণ সেই ইচ্ছেগুলো আজও আছে হৃদয়ের অভ্যন্তরীণ গুহায়। চাঁদের জ্যোৎস্না আজও মনের কোণায় রূপলি রং ধরায়। মধ্যরাতে এক অজানা কারণে বিষাদের সৃষ্টি হয়। চোখের জলের ছোঁয়ায় আধখানা বালিশ ভিজে যায়। নিস্তব্ধ রাত, মায়াবী জ্যোৎস্না, সব কিছু বড় রোমান্টিকতাময়। মাঝে থেকে যায় একাকী এই হৃদয় অব্যক্ত যন্ত্রণায়। তবুও তার মাঝেই সৃষ্টি হয়ে যায় শিল্পের কারুকার্য, কবিতার ভাষা। দিকশূন্য চরাচর এক দিশা খুঁজে পায়। বুকের গহীনের বিষাদ একটু প্রলেপ পায়। নিজের লেখা কবিতা পাঠ করলাম, স্বরচিত কবিতা। কবিতার নাম প্রলেপ। আরেকটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। নিজস্বতা। কিছুটা তোমার তুমিকে আমায় দিও, বাকিটা না হয় নিজের জন্য রেখে দিও। কিছুটা আমার আমিকে তোমায় দিয়ে বাকিটুকু রেখে দেব নিজের কাছে। নিজের সবটুকু কখনো দিতে নেই, নিজের কাছে কিছু থাকা চাই। প্রেম পেতে গেলে সেখানে বেদনাও পেতে হয়। বসন্তের বাতাস পেতে গেলে গ্রীষ্মের দাবদাহকেও সইতে হয়। তোমায় সবটুকু নিজস্বতা দিয়ে দিলে নিজে নিঃস্ব হয়ে যাব। তাই কিছুটা আমার আমিত্বকে নিজের একান্ত করে রেখে দিয়ে বাকিটা তোমায় দেব। নিজস্ব সত্তাটুকু দিয়ে তোমার বিরূপতা, তোমার হঠাৎ করে আসা অসহিষ্ণুতা সব কিছু সয়ে নেব। তারপর আবার তোমার কাছেই ফিরে আসব। তোমাকেই মনের মাঝে রেখে আমার যত দুঃখ জ্বালা ভুলে নতুন করে বেঁচে উঠব। কবিতা নিজস্বতা, কলমীয় কণ্ঠে মৌমিতা পাল। আমার নিজের লেখা দুটি কবিতা পাঠ করে আপনাদের শোনালাম। মাঝে মাঝে এরকম করে পাঠ করে আপনাদেরকে শোনাবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।